হ্যালো গাইস, তো দেখো সকাল 8টা বাজে, 8:10। এখানে মেয়ে ঘুমাচ্ছে। আমার ঘরের অবস্থা দেখো, বাইরে প্রচণ্ড বৃষ্টিই পড়ছে। প্রচণ্ড না, আমি লাইট একটা ছোট্ট জ্বালিয়ে রেখেছি মেয়ে ঘুমাচ্ছে বলে। এখানে দেখো মেয়ের কাপড়, আমার কাপড় কিচ্ছু শুকাচ্ছে না। তো আজকে হচ্ছে সোমবার, সবাইকে ওয়েলকাম জানাই। তো চলো আমি বাইরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আকাশটা দেখতে পাচ্ছ, একদম মেঘলা। এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে। আমি বেশি জানলাটা খুলছি না, কারণ ঠান্ডা বাতাস আসবে, মেয়ে ঘুমাচ্ছে আর বৃষ্টিও পড়ছে। তো এই অবস্থাতে আমি করবো এখন স্নান। বাইরের তো অবস্থা দেখতেই পেলে। তো এই বৃষ্টির অবস্থাতে এখন প্রচণ্ড ঠান্ডাও লাগছে। তো আমি এখন করবো স্নান, আর আমি এখন উঠোন ঝাড় দিয়ে সামনের ঘর মুছে ঝেড়ে তো এখন এসেছি আমার ঘরে। তো আমার ঘরটা মুছবো, করিডোরটা মোছা হয়ে গেছে। ঝেড়ে টেড়ে আমার ঘরটা মুছে মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাক যতটুকু জায়গা, বাকিগুলি আমি কাজ সেরে নিই। সেরে তারপর ঝটপট করে স্নান করে রান্না বসাতে হবে, যেহেতু সোমবার। আর বদ্যি যেহেতু বাড়িতে নেই, প্রেশারটা একটু বেশিই আছে। তো বদ্যি থাকলে তো কিছু হেল্প হয়ে যায়, বেশিটাই হেল্প হয়ে যায়, আমার কমটাই করতে হয়। তো বদ্যি নেই, তো সব তো এক হাতেই করতে হচ্ছে। তো সেই জন্য আমি ঝটপট করি, এখন বেশি গল্প করবো না, গল্প করলে আমার লেট হয়ে যাবে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। তোমাদের কীরকম দিন কাটছে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো স্টার্ট করি ব্লগটা, তো তোমরাও দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার সকালের সব কাজ, বাসি কাজটা শেষ। তো দেখলেই তো ঘরটা গুছিয়ে নিয়েছি, স্নান ধান করে চলে এসেছি। এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, 8:30 বেজে গেছে। তো প্রচণ্ড লেট হয়ে গেছে। তো এখন আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে যাব, আর রান্নাঘরে গিয়ে রান্নাটা বসাচ্ছি। তো এর আগে একটু মুখে কিছু ক্রিম দিয়ে নিলাম, কারণ কি না এখন শীতের বেলা তো স্নানটা করে উঠলেই মুখটা টানতে থাকে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। তো এখন আমি রান্নাটা ঝটপট করে নিই, এখন আর ভিডিও করতে পারবো না, কারণ আমার প্রচণ্ড তাড়াতাড়ি লাগছে। তো পরে কথা বলছি। মাগো ওইদিকে এক পাই না। হ্যাঁ হ্যাঁ, নাচো নাচো। মামা মা শেষ নি নাচ। তো এখানে দেখো আমার মেয়ে নাচছে কানে হেডফোন লাগিয়ে, তারপর ওর দাদুর মোবাইল থেকে গান লাগিয়ে দিয়েছে, ও ইচ্ছে মতো নাচছে। তো মানে ও সবসময় এরকম করে, একটু কানে হেডফোন লাগিয়ে নাচতে খুব ভালোবাসে, বা গান টান হলে তো নাচতে খুব ভালোবাসে। তো ও দাদু আর ও মিলে এখন নাচছে।
তো আমরা সকালে রান্নাবান্না শেষ, মানে আমার বর আর বড়দা তো চলে গেছে কাজে। তো এখন সকালে আমরা টিফিন খেয়ে নিলাম, চা খেয়েছি আর আগের দিনে যে পিঠে ছিল সেগুলি খেয়েছি। এখন ঘরে মানে বাইরে একটু রৌদ্র উঠেছে মনে হচ্ছে হালকা হালকা, তো সেই জন্য উপরে এখন কাপড়গুলি নিয়ে এসেছি। তো চলো আগে কাপড়গুলি নেড়ে টেড়ে দিই, তারপর পরে আবার কথা বলবো। কারণ কি না দেখো ছাদের অবস্থা, ছাদ তো এখনও ভিজা, মানে রৌদ্র উঠে নাই, জাস্ট একটু একটু মেঘটা কাটছে আর কি। তো ভাবলাম যে একটু বাইরে দিই, যদি মানে বাইরের হাওয়াতে একটু তাড়াতাড়ি টানবে। তো ঘরে তো হাওয়া নেই, বাতাস নেই, কিছুই নেই, না ফ্যান চালানো যাচ্ছে, কারণ এখন ঠান্ডার দিন চলে এসেছে, ফ্যান তো চালানোই যাবে না, যে কাপড় শুকাবে। তো প্রতিদিনের যে কাপড়গুলি সেগুলি তো শুকাচ্ছে না, এক্সট্রা কাপড় কীভাবে ধোবো। বেড কাভার উঠিয়ে রেখেছি, 3 দিন হয়ে গেল বেড কাভারগুলি ধুতে পারছি না। তো এরকমভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। এখানে সব কাপড় টাপড় দিয়ে দিলাম, দেখতে তো পেলে। এখানে সব নাইটি ফাইটি, সাইডে আমি এর জামা কতগুলি, আরও কতগুলি ভরে আছে, এগুলি তো ধুই নি, এগুলি কালকে পরশু ধোয়া। এখানে আজকের এই 2টা নাইটি, এখানে গামছা দিয়েছি। আমার আর আমার মেয়েরই সব ভর্তি হয়ে গেছে, কারণ আজকে 3 দিন 4 দিন যাবৎ রোদে দিতে পারছি না। 4 দিন হয়ে গেছে আজকে নিয়ে, তো রোদ্রে উঠছে না, তো কীভাবে দেবো। তো সেই জন্য আর কি অনেক কাপড় জমে গেছে। তো যতটুকু টানে তো ভালো জলটা, বাকিটা ঘরে দেওয়া যাবে। একটু রোদ্রের হিট আছে, মানে আকাশ তো মেঘ আছে। নিচ থেকে নিচে, সরি উপর থেকে নিচে চলে এসেছি। আর এখানে মেয়ে যে উঠেছে, বিছানাটা এখন উঠাতে পারিনি, তো এখন উঠাবো। উঠিয়ে মেয়েকে বলবো পড়াতে। এই দেখো 10:30 বেজে গেছে, 10:30 না 11:30 বাজে, 11:30 বেজে গেছে। দেখো কাণ্ড, বলতেই পারি না, ভাবছি 10:30 বাজে। যে এটাই হোক, তো মেয়েকে পড়িয়ে টড়িয়ে আবার পরে কথা বলবো। তো আমি এই কাজগুলি সেরে নিই, কারণ আমি সবসময় সব জায়গাতে রেখে ভিডিও বানাতে পারি না। তোমাদেরকে একটা কথা বলে দিই, কারণ কিনা আমি হাতে করে ভিডিও বানাই, আমার কোনো স্ট্যান্ড ফ্যান নেই। তো আমি মানে জায়গা সুবিধা মতো রেখে তারপর ভিডিও বানাতে হয় আমাকে। তো সবসময় তো সব জায়গাতে রেখে ভিডিও বানাতে পারি না, বিশেষ করে রান্নাঘরে সব জায়গাতে রেখে ভিডিও বানানো যায় না। তো যতটুকু পারি এতটুকু চেষ্টা করি বানানোর জন্য। তো আশা করি তোমরা আমার প্রবলেমটা বুঝবে। জানি না কবে মানে আমি স্ট্যান্ডে ভিডিও বানাতে পারবো। আমার তো খুব শখ, স্বপ্ন বলতে পারো, শখ না এটা, আমার স্বপ্ন বলতে পারো। ইউটিউবে আসাটা, নিজের পায়ে নিজে দাঁড়ানোটাই আমার স্বপ্ন। আসো, তো যেটা বলছি, আমার নিজের পায়ে দাঁড়ানোটা আমার মেন স্বপ্ন, জন্য আমি ইউটিউবে এসেছি। তো বাদ দাও এইসব কথা। তো বলছিলাম যেটা, সব জায়গাতে রেখে আমি ভিডিও বানাতে পারি না, তো তার জন্য অসংখ্য সরি। আমি জানি না কবে পারবো সব কিছু পারফেক্টভাবে তোমাদের কাছে মানে প্রেজেন্টেশন করার জন্য। তো যেটাই হোক, যবে হবে তবে তো দেখতেই পারবে তোমরা, তোমাদেরকে অবশ্যই বলবো। তো এখন আমি মেয়েকে পড়িয়ে টড়িয়ে বাদ বাকি কাজ করে তারপর আবার তোমাদের সাথে দেখা করবো। তো এখনের মতো টাটা, আবার দেখা হবে পরে। এখানে আমি ভাত বসিয়েছি, আর এখানে প্রেসার কুকারে এখন খিচুড়ি রান্না করব। তো চলো আমি এখানে এটা জ্বালিয়ে নিই। খিচুড়ি রান্না করব বলতে একবারে চাল ডাল সেদ্ধ করে নেব, তারপর এটাকে সম্বাল দিয়ে নেব। তো এখানে বসিয়ে দিয়েছি, এটা একটু গরম হোক। তো চলো আমি এটা রেডি করছি।
তো দেখো এখানে আমি এখন সবজি বলছি, মশলাপাতি সব কিছু রেডি করে নেব, আর প্লাস চাল আর ডাল একবারে ভিজিয়ে তো কুকারে একদম নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেব। তো মশলাটা রেডি করব, আগে সিটি দেওয়ার জন্য বসিয়ে দেই, একদম কড়াইয়ের মধ্যে সম্বাস দিয়ে কড়াইয়ের মধ্যেই নামিয়ে নেব আর কি। তো সিটিটা জাস্ট দিয়ে নিচ্ছি এটার মধ্যে, কারণ সেদ্ধ হতে তাড়াতাড়ি হবে, আর অল্প যেহেতু অল্প চাল বা অল্প ডাল অল্প কিছু রান্না করতে না অনেকটা সময় লেগে যায়, তো সেই জন্য এরকমভাবে করছি আর কি। তো চলো রান্নাটা দেখে নাও, সিম্পলভাবে করব, একদম তেল আর একটু ঘি দেব, দিয়ে নেড়ে চেড়ে তারপর চালগুলি দিয়ে নেড়ে হলুদ দিয়ে লবণ দিয়ে বসিয়ে দেব। সবজি দেওয়ার মতো মিষ্টি কুমড়া আছে, এটাই আছে একমাত্র এখন, আর আলু আছে, আলু আর দেবো না, জাস্ট মিষ্টি কুমড়া দেবো আর মরিচ টরিচ দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, যারা নতুন আছো আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আর সবসময় যারা আমার পাশে আছো বা মানে আমার পরিবারে আছো, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ, আমার জন্য এত যে সাপোর্ট করছো তোমরা, তো অনেক অনেক থ্যাংক ইউ। তো দেখো আমি এখানে চাল ডাল দিয়ে দিয়েছি, তো এখন রান্নাটা করে নিই, তারপর আবার কথা বলছি। এই দেখো আমি জাস্ট একটু এগুলিকে নেড়ে তারপর জল দিয়ে দিলাম, এখন লবণ দেব। রেখে দেবো যদি লাগে পরে। তো যেহেতু আমি হাতে ধরে ভিডিও করছি তাই একটু প্রবলেম হয়। তো আমি এখন মিষ্টি কুমড়া দেবো এটাতে। তো চলো মিষ্টি কুমড়াটা কেটে নিই। দেখো এখানে ভাত হয়ে যাচ্ছে, আর এখানে আমি এগুলি কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া আর টমেটো এগুলি দিয়ে দেব, তারপর ঢাকনাটা লাগিয়ে দেব, আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। আজকে একা একা করতে হচ্ছে, কারণ বুদ্ধি তো নেই, সেই জন্য একা একা করতে হচ্ছে। আর চলো একবার দেখে আসি মেয়ে কী করে। এই ঘর তো লাইট অফ, আমার ঘরে মেয়ে। এই দেখো ভিজা কাপড় সব মেলা হয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে। আর এখানে বসে বসে টিভি দেখছে। এগে কি মুখে দিচ্ছ? ছি, মুখে দেয় না। তো মেয়ে এখানে বসে বসে টিভি দেখছে, মা গেছে কীর্তনে, বাবু জানি কোথায় গেছে, তো বলতে পারবো না। তো আমি এখানে রান্না বসিয়েছি, তো ও এখানে টিভি দেখুক, আর এই ঘরে লাইটটা জ্বালাইনি, এই ঘরে কেউ নেই, তো আমি এখানে রান্নাটা করছি। তো এই দেখো টকবক করে ফুটছে। তো আমি কাঁচা লঙ্কাটা আগে মরিচটা কেটে দিয়ে দিচ্ছি, তো সঙ্গে থাকো। এই কাঁচা লঙ্কাগুলি দিয়ে দিচ্ছি, এগুলি ছিঁড়ে নিয়েছি সব, আমি সিটিটা লাগিয়ে দেব। সিটিটা লাগিয়ে দিয়েছি, এখন দেখছি ভাতটা কতটুকু হয়েছে। মোটামুটি হয়ে গেছে, কিছু ভাত আছে ওর সাথে দিয়ে দেব। তো এটা হোক, আমি এখানে
এটার জন্য আদা জিরা এগুলি বেটে নিচ্ছি। তো এটা হতে থাক। তো এখানে দেখো আমি বেগুন কেটে নিয়েছি, কুমড়ি করব, খিচুড়ি আর কুমড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এখানে কেটে নিয়েছি কুমড়ো আর বেগুন দুটোই করব। তো এখন এগুলি পাতলা পাতলা করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এখানে আমার সিটি দিয়ে দিয়েছি খিচুড়ি। তো একটু ভালো করে মানে সিটি দেখ 6-7টা সিটি দেওয়াবো। তো দেওয়াতে মোটামুটি ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ওই দেখো এখান দিয়ে আমার মেয়ে চলে এসেছে। ও না একা একা ঘরে বসে থাকতে পারে না, তো ও একা সময় কাটাতেই পারে না। ও আমাকে জিজ্ঞেস করছিল যে আম্মা কোথায় গিয়েছে, দাদু কোথায় গিয়েছে। তো ও তো আর দেখিনি, ও পড়ছিল, তখন ওরা চলে গিয়েছে। তো ও এসেছে কি করছি আমি দেখতে। তো ও এখন দেখো ও মানে চিনিটা দিয়ে সিটি বার করছে। তো দেখেছি আমি এখানে কাজ করছি, তো ও বার করবে বলছে। তো নিজেও বের করেছে একটু, আর আমাকে বলছিল যে বের করতে। তো দেখুন না, এখন এসে আমার সঙ্গে খেলা করছে আর আমার সাথে থাকবেও এখন। ও একা একা যেহেতু থাকতে পারছে না, তো আমার সাথে এখন থাকবে। তো চলো মেয়েকে নিয়ে আমি কাজগুলি সেরে নিই, তারপর আবার কুমড়িও ভাজতে হবে, লেট হয়ে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, একটু জল দেব এটাতে গরম করে। আর এখানে মিষ্টি কুমড়া ভাজি এগুলি করবো বেসনি। এখানে ডাল দিচ্ছি। বলো। খিচুড়ি। যাও না, তুমি একা একা যাও। তো আমি রান্নাটা শেষ করি, তারপর তোমাদেরকে দেখাবো, কারণ ওকে নিয়ে পারবো না একা একা। পাপার খানা এসে গেছে, দেখেছ? পাপা শোনো, তুমি একসাথে তোমার সঙ্গে খাবো দাও। তো দেখো গাইস, ওর বাবাকে খাবার দিয়ে দিয়েছি। তো মেয়ে এখানে চলে এসেছে, মেয়ে যতটুকু খাবে, বাকিটা আমি ওকে ভাত খাওয়াবো। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তো সবাইকে খাওয়া দিতে হবে, মেয়েকে খাওয়াতে হবে। তো